আমি ধরো 13 বছর তো এর উপর থেকে ওখানে পোল্ট্রি ফার্ম করেছিলাম 2,60,000 খরচ করে এদের টাকা দিয়ে কিন্তু জমি কিনেছি মানে বাড়ি করার জন্য। কতটা জমি কিনেছেন? মোটামুটি 3.5 শতক ঘর করেছি, কম করে 15 লাখ টাকা খরচ হয়েছে। মোটরসাইকেল আমার কিন্তু রয়্যাল এনফিল্ড এখনো কিন্তু আমি বলছি আমার বাবার কিন্তু কিচ্ছু নেই, মানে সবাই শুকর থেকে দিচ্ছে। এরা হচ্ছে আমার সব। মানে ভালো লাগে এইসব চাষিদের সফলতার শুনতে, কারণ আপনার এই যে দাদা তো নিজেই বললেন, দেখেন আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছিলাম, আমি কিন্তু তাকে প্রশ্নও করিনি, কিন্তু দাদা নিজে মন থেকেই বলছে এরকম আরও নবদ্বীপের সুব্রত দার কথা আমি শুনেছি, তারপর হচ্ছে আপনার তারকদার কথা শুনেছি, মানবদার কথা শুনেছি, এদের সফলতা, এমনকি আমাদের অনুপম দার কথাও শুনেছি। কিন্তু এই পিক ফার্ম থেকে কিভাবে তারা নিজেকে দাঁড় করিয়েছে এগুলো শুনতে ভালো লাগে। আমরাও চাই যারা ভিডিওটা দেখছেন তাদের যদি ফার্ম থাকে আপনারাও ভালো হন, আপনারাও দাদার মতন নিজে স্বাবলম্বী হন, এবং যারা শুরু করবেন তারাও এখান থেকে ভালো কিছু করে, এটাই আমরা আশা করি। রাখতে হবে যে আমি নিজে দেখবো, আমি ফার্ম করলাম জনের উপর ছেড়ে দিয়ে চলে গেলাম, সেই কখনো কিন্তু লাভ করতে পারবে না। আচ্ছা, আপনার ঘরে সর্বোচ্চ কতগুলো বাচ্চা হয়েছে? 23টা বাচ্চা হয়েছে। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দ্য ফার্মিংশ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা শূকরের খামারের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো আজকে এই পুরো প্রতিবেদনটা জুড়েই থাকছে শূকর পালনের উপর। তো আজকে আমরা এই শূকর পালনের উপর প্রতিবেদন করতে চলে এসেছি নদিয়া জেলার রানাঘাট মহকুমার অন্তর্গত কৃষ্ণগঞ্জ থানার শিবনিবাস গ্রামে। এখানে বিকাশ ঘোষ নামে একটা দাদা দীর্ঘদিন ধরে এই শূকর লালন পালন করে আসছেন এবং কমার্শিয়ালভাবে একটা ফার্ম গড়ে তুলেছেন। তা আজকের এই প্রতিবেদনে আমরা এই শূকর পালনের উপরে জানবো যে শূকর পালনে কি কি সুযোগ সুবিধা রয়েছে, শূকর পালন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, সে কেন শূকর পালন শুরু করলো, শূকরের সাধারণত কী কী রোগ হতে হয়, তার রোগ নিরাময়ের কী ব্যবস্থা আছে, কী কী খাবার খাওয়াতে হয়, কোথায় মার্কেটিং করতে হয়, এরকম নানান ধরনের প্রশ্ন আজকে আমরা দাদার কাছ থেকে জেনে নেব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, টানা হাসটা করবেন না। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিই যে আমরা 13, 14, 15 ডিসেম্বর 2024 কৃষ্ণনগরে একটা ট্রেনিং সেশনের আয়োজন করেছি। অলরেডি ইতিমধ্যেই আমি বিভিন্ন কমিউনিটি পোস্ট বা ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি, অলরেডি রেজিস্ট্রেশন চলছে। যারা রেজিস্ট্রেশন করবেন বা ট্রেনিংটা করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার সঠিক ডকুমেন্টস দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন এবং ওই দিন ট্রেনিংটা করবেন। তাহলে কিন্তু এই পিক ফার্মের উপর যাবতীয় ইনফরমেশন সেখান থেকেই শিখে যেতে পারবেন এবং নিজের ব্যবসা শুরু করতে পারবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। তো একটা কথা বলে দিই যে আমি আসলাম, এসে আমি একটা লাইভও করলাম এবং শূকরগুলো দেখলাম, শূকরগুলো কোয়ালিটিও কিন্তু আমরা দেখলাম। কিন্তু দেখুন অনেকেই কোটি কোটি টাকার ফার্ম করছে, কোটি কোটি টাকার ফার্ম দেখছেন আপনারা, তাই না? কিন্তু দেখবেন যে ভাঙাচুরে সাধারণ একটা বাঁশবাগানের মাঝে ভাঙাচুরে একটা ঘরের মধ্যে কত কোয়ালিটি মেনটেন করে ভালো জাতের শূকর মেনটেন করা যায়, সেখান থেকে প্রফিট করা যায়, সেটাও আজকের ভিডিওটা তুলে ধরবো। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। নমস্কার দাদা। দাদা আপনার নাম আর ঠিকানাটা যদি বলেন। আমার নাম বিকাশ ঘোষ, বাড়ি শিবনিবাস, থানা কৃষ্ণগঞ্জ। আচ্ছা, কতদিন ধরে আপনি এই পিক ফার্মের সাথে? 2011 সাল থেকে আছি। 2011 সাল থেকে কটা শূকর নিয়ে আপনি ফার্ম শুরু করেছেন? প্রথমে 10 পিস নিয়েছিলাম। 10 পিস বাচ্চা না বড়? বাচ্চা। বাচ্চা 10 পিসের মধ্যে 2টো ছেলে ছিল, হ্যাঁ, আর 8টা মেয়ে ছিল। 8টা মেয়ে ছিল। আচ্ছা, এই যে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি এটা কি আপনার নিজস্ব জায়গা? এটা আমার নিজস্ব নাই বলে অনেকে বলতে পারে যে একদিনের শোর পুষছে, কিন্তু ঘরের অবস্থা এমন কেন। জমিটা 10 বছর লিজ নিয়েছিলাম, সেই জায়গায় 13 বছর মনে হয়ে গেল। মানে পরের জায়গা, যার কারণে আপনি ভালো স্ট্রাকচার তৈরি করতে পারছেন না। আমার যে ঘর, এই ঘরে বাচ্চাও হয় না, এটা ঘরের জন্য মানে বাচ্চার জন্য নাই ঘরগুলো, মানে ঘরগুলো খুবই ছোট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা সেই ব্যাপারটা বলবো, কি সমস্যা হচ্ছে সেটা বলবো। তার আগে একটু কথা বলি, দাদা আপনি আর কি পেশায় রয়েছে? মুরগির দোকান আছে, নিজে মুরগি গাড়ি দোবার, গরু আছে বাড়িতে, গরু দেখতে হয়। আচ্ছা, আর কতটা টাইম দিচ্ছেন তাহলে এখানে? এখানে সকালে আমার 15 থেকে 20 মিনিট, দোকানে যাওয়ার আগে ঠিক 6টার দিকে, তারপরে একবারে দুপুরবেলা আসি, দিয়ে ওই সময় 1 ঘন্টা লাগে, এটা স্নান করাতে হয়, খেতে দিতে হয়, দিয়ে চলে যায়। তাই মোটামুটি সারাদিনে ক ঘন্টা হচ্ছে তাহলে? একদম খুবই সামান্য। 1.5 ঘন্টাও না। 1.5 ঘন্টাও না? মানে ভাবে লোকে যে অনেক কাজ করতে হয়, সারাদিন ওদের পিছনে থাকতে হয়, কিচ্ছু না। তাই বুদ্ধি করে যদি করা যায়
মোটামুটি 1-1.5 ঘন্টা থাকলে যথেষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, জানতে পারলেন যে অনেকেই ভুল সিদ্ধান্ত থাকে, ভুল ধারণা থাকে যে পিগ ফার্ম মানে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, কিন্তু একদমই তা না, কিন্তু সঠিকভাবে করতে হবে। আপনি যদি বিভিন্ন মানুষের কথায় বিভ্রান্ত হন তাহলে কিন্তু আপনি বিভ্রান্তের মধ্যে পড়ে গিয়ে আপনি কিন্তু সেই উল্টোপাল্টা আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে। কিন্তু দাদা একসঙ্গে দেখুন পোলট্রির দোকান রয়েছে, মাংসের দোকান রয়েছে, সকাল বিকাল মাংস কাটতে হচ্ছে, 5-6টা বিদেশি গরু রয়েছে, সেই গরুগুলো দেখাশোনা করতে হচ্ছে, এবং এখানে প্রায় 30টা বেশি মানে শুকর রয়েছে, আমি যা দেখলাম 34টা রয়েছে, 34টা শুকরকেও কিন্তু দেখাশোনা করতে হচ্ছে এখানে কিন্তু। ঠিক আছে, তারপরে ফার্মটা দাদার বাড়ি থেকে অনেকটা দূরে, কারণ এই শুকর চুরি হয় না, আবার কোনো প্রাণী এসে যে আক্রমণ করে সেটাও করতে পারে না কিন্তু, তাই না? তা একটু ঘরটা যদি একটু ভালো হয়, আরও একটু সেফটি থাকে, তাই না? তো এই যে দাদা বলছিল, একটু আগেই বলছিল যে দাদার যে ঘরটা রয়েছে এটা আসলে ব্রিডিং সেটআপের জন্য না, কারণ একটা ব্রিডিং সেটআপে মা শুকর একটু বড় হয়। দেখুন শুয়ে আছে কিন্তু ঘরে কিন্তু এভাবে আটছে না, কিন্তু দেখেছেন? আর 1 বছর পরে কিন্তু আটবে না, কিন্তু এই শুকরটা কিন্তু আরও বড় হবে এবং এর ওয়েটটা আরও বেশি হবে কিন্তু, তাই না? আর যখন আরও বাচ্চা দেবে, দেখা যাচ্ছে 10-12টা বাচ্চা দেবে, তখন তো এই ঘরে আটবেই না, তাই না দাদা? দাদা এটা একটু বলবেন যে এটা বয়স কত এই শুকরটা? এটার বয়স হবে 14 মাস। 14 মাস একবার বাচ্চা দিয়েছে এবং পেটে এখন 2 মাস বাচ্চা আছে। 2 মাস বাচ্চা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা। মোটামুটি প্রথমবার কটা বাচ্চা দিয়েছিল? 9টা বাচ্চা হয়েছিল। আচ্ছা, এটা কি জাতের শুকর আছে? জাতটা তো আমি বলতে পারবো না, মানে বিভিন্ন জাতের শোর হয়। আমি কোথাও কোনো ফার্মে যাই, জাত দেখে কিনে নে, আমার পছন্দ হয় আমি বাচ্চা নিয়ে চলে আসি। আচ্ছা, দেখে পছন্দ হলে, তাই তো? বাচ্চা তো আমার কিনাই লাগে না, আমি কখনোই কিনি না। অনেক ফার্মের মানে নাম শুনেছি, ওর ফার্মের শোর ভালো, ওর ফার্মের জাত ভালো, নিয়ে এসছি, কিন্তু লাস্টে আমারগুলো রেখে তাদেরগুলো বিক্রি করে দিতে হয়েছে। তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সেটাও হতেই পারে, এরকম অনেক ব্যাপার থাকে, কারণ অনেক ফার্মার দেখায় একটা মা শোরকে 4বার 5বার 6বার বাচ্চা নিয়ে, সে তো একবার বাচ্চা দেওয়ার পর বড় হবেই, মানে বড় হতে হতে দেখাচ্ছে যে আমার ঘরের শোর এত বড়, 200 কেজি বডি ওয়েট হয়ে গেছে, ঠিক আছে? ও তো বাচ্চা অন্তত 5-6বার করে বাচ্চা হবে, আমার ঘরে শুধু 4বার বাচ্চা হবে, তাতেই ওজন হবে 230 কেজি 220 কেজি। আর তখন বাচ্চা দেবে কতটা? বাচ্চার পরিমাণ তখন বেশি হয়ে যায়, কিন্তু আমার ঘরে অতগুলো বাচ্চা বাঁচাতে পারে না। আচ্ছা, আর তখন আমাকে বাধ্য হয়ে ওই ধাড়িগুলোকে বিক্রি করে দিতে হয়। আচ্ছা, আপনার ঘরে সর্বোচ্চ কতগুলো বাচ্চা হয়েছে? 23টা বাচ্চা হয়েছে, কিন্তু 23টা বাচ্চা ভালো নয়, বাচ্চা পুষ্ট হয় না, তাই না? ইঁদুরের বাচ্চার মতন কিছু হয়েছে, কিছু 500 ওজন। আচ্ছা আচ্ছা। সবচেয়ে ভালো 8টা-10টার মধ্যে বাচ্চা থাকলে বাচ্চাগুলো পুষ্ট হয়, বাচ্চাগুলো ভালো। আচ্ছা, এটা প্রথমবার। আর যখন একটা মায়ের বয়স 2-3বার বাচ্চা দেবে, তারপরে কতটা হলে ভালো হয়? আমার হিসাবে 10টা ভালো। 10টা ভালো, তাহলে পুষ্ট হবে না? পুষ্ট হয়, বাচ্চাগুলো ভালো হয়, ভালো হয়। আচ্ছা, ক্যাট হবে না, যে যতগুলো বাচ্চা হবে সব এক মাপের বাচ্চা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এইটা, এই ঘরে দেখি একটা বাচ্চা হচ্ছে, এটা এই কালো জাতের শুকর, এটা কেবল 4টা বাচ্চা হয়েছে না? রানিং কিন্তু বাচ্চা হচ্ছে, কিন্তু বেবি হচ্ছে। এটা কি সেকেন্ড টাইম দিচ্ছে? এটা দ্বিতীয়বার হচ্ছে না? এটা ওয়েট কম আছে নাকি? এটা 110 কেজি মতো হতে পারে। তার অর্থাৎ কি কালো শুকরের থেকে সাদা শুকরের ওয়েট গেইন করছে বেশি? তো না, একটা ধরো 10টা বাচ্চা হলো, 10টাই এক মানে সমান লম্বা হবে না। আচ্ছা, আমি সেটা কথা বলছি না, যে এই কালো শুকরটা চেয়ে প্রায় একই বয়স, তাই না? কিন্তু সাদা শুকরটায় ওয়েট বেশি। তো না, ওয়েট বেশি, তো ওয়েট বেশি কম হয়। কেউ হয়তো 1 কেজি খায় খাবার, কেউ 500 খায়, যে 1 কেজি খাবে সে 500 বাড়বে, যে 500 খাবে সে 800 গ্রাম, মানে এটা খাবারের উপর নির্ভর করছে, তাই? মানে অনেকে খাবার বেশি খায়, অনেকে কম খায়। আচ্ছা, তাহলে আপনি এখন কি কি খাওয়াচ্ছেন? আপনি আগে তো আমি ভাত রান্না করতাম, রান্নাঘরটা পড়ে যাওয়ার কারণে রান্নাটা বন্ধ আছে। এখন খুদ, ভুট্টা, মুরগির ম্যাশ আছে, আটা আছে, গমের খোলা পাওয়া যায়, গরুর জন্য খাওয়ায়, ওটা আমরা 30-32 কেজি নাই, ওইটা আছে। আর বিস্কুট আছে, বিস্কুটের গুঁড়ো না, সেইগুলো খাওয়াচ্ছেন, তাই? মোটামুটি পার ডে একটা পূর্ণ 100 কেজি ওজনের একটা শুকর পার ডে কয় কেজি খাবার খায় হিসাবে? সকালে 1 কেজি, বিকালে 1 কেজি, 2 কেজি খাবার লাগে। এই যে খাবারটা খাওয়াচ্ছেন 2 কেজিতেই এই বড় শুকরগুলো হয়ে যাচ্ছে? 2 কেজিতে হয়ে যাবে। আর পোলট্রির চারটা কেজি আমি 2বারে খাবার খাওয়াই, ধরো 20-40 কেজি। শোর আছে আমার এখন 34টা, মানে ভাইপোটা আগে বন্ধ ছিল 44টা, ভাইপোটার মধ্যে ছেড়ে দিয়েছে, 10টা বিক্রি করে দিয়েছি। তার অর্থে কারণ এখানে তো সবই তো এক মাপের শুকর না, কোনগুলো ছোট ছোট আছে, গড় এভারেজ আপনার তো 7-8টা আছে, ছোট গড় এভারেজ আপনি 40 কেজি খাবার খাওয়াচ্ছেন। কারণ এত কম পোলট্রি চাট খাওয়াচ্ছেন নাকি? আবার ওটা অল্প হয়। ওটা কখন দিয়েছেন? মানে এখন হয়তো খাবারটা কম আছে, খাবারটা মাপিনে বউ মেপে দেয়,
কারণ যখন 44টা ছিল তখন ওইটা নিয়ে আসতে হয়নি, আচ্ছা আচ্ছা 10টা তো নেই, তো খাবারটা মনে হয় কম আছে, এখন মনে হয় 32-33 কেজি হবে। এত কম খাওয়ানোর পরে এত সুন্দর কোয়ালিটি কি করে মেনটেন হচ্ছে? কোয়ালিটি এদের যে খাবারটা ভালো দিতে হবে। আমি 15টা শোর পুষলাম, 200 মানে 200 টাকা দিনে খরচ করলাম, তাহলে কিন্তু লস হবে। এদের যদি পুরো পরিপূর্ণ খাবার না দেওয়া যায়, ওই খাবার মানে 200 টাকার খাবার খেয়ে 15টা শোর বেঁচে থাকবে, কিন্তু লস হবে, বাড়বে না। আচ্ছা ওরা কোনো বেঁচে থাকবে, যত খাবার দেওয়া যাবে এটা তত বাড়বে। আচ্ছা তাহলে আমার ঘরে 130-40 কেজি ওজন হতে খুব জোর 1 বছর সময় লাগে। 1 বছর 1 বছর। 100 ওই যে ওইখানে কটা খাসি আছে আমি দেখাবো, ওইগুলো এই মানে 100 কত কেজি হতে? 120 মানে 30-40 কেজি। 130 মানে 130-40 কেজি হতে 1 বছর টাইম লেগে যাচ্ছে। জোর 1 বছর টাইম লাগবে আমার, আর বেশি লাগে না। কিন্তু আমরা তো শুনেছি 6 মাস 7 মাসে 1 কুইন্টাল হয়ে যায়। ওইটা যারা ম্যাশ খাওয়ায় তাদের হবে, আর ওইটা করবো বলে আমি ভেবেছি। এক জায়গায় 4টে রুম আমি বানাচ্ছি, ওইখানে টোটাল ম্যাশের উপর করবো। কয় কেজি ম্যাশ খাবে? ম্যাশ বলতে কি মানে শুকরের জন্য যে ফিট পাওয়া যায় ওইটা, নাকি পোল্ট্রির ম্যাশ? ওই ফিট শুকরেরটা। আচ্ছা, এখানে যদি আপনি তাহলে 2 কেজি খাবারে পার ডে 2 কেজি খাবার দিলাম, কয় টাকা খরচ হচ্ছে আপনার? মানে যেটা আমি খাওয়াচ্ছি এইটা কত, এই গড়ে 26-27 টাকা কেজি পড়ে। 26 50-60 টাকা হয়ে যাচ্ছে। কিন্তু আপনার ফিট কয় কেজি লাগে সেটা কি জানেন আপনি? ফিট ওদের হিসাবে আমার লাগবে 2 কেজি রেডি মালের জন্য। আচ্ছা আচ্ছা, মানে তাহলে মোটামুটি 60 থেকে ওরা যে হিসাবটা আমাকে দিয়েছে যে 200 কেজি খাবার খাবে, 100 কেজি বডি ওয়েট হবে, কিন্তু সেটা এক জায়গায় ট্রাই চলছে। আমি অত বোকা না যে ফট করে আমি নিয়ে নেবো। এক ফার্মে চলছে 3 মাস, আমি দেখবো, তারপর মানে ঘরটা আমি ওখানে করছি। আমি ভিডিওতে প্রথমেই কিন্তু আমি বলেছি যে কে কি বললো ওটা শুনে লাভ নেই, আপনি নিজে চক্ষু দেখুন। দরকার হলে আপনি যদি ফার্ম থাকে আপনি দুটো শুকরকে আলাদা করুন, আলাদা করে সেখানে ট্রায়াল করুন। সেটাই করছি আমি। হ্যাঁ, সেটা ট্রায়াল করে তারপরে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন। ম্যাশে কি খরচ, মানে খাটনি কম, কোনো খাটনি নেই বললেই চলে। সকালে গেল ম্যাচ দিল, জল দিলে চলে আসলো, দুপুরবেলা গেল স্নান করালো, ম্যাচ দিল চলে আসলো, এইটুকুনি। কিন্তু অ্যাকচুয়ালি কি আমি মানে কতটা এটা যেহেতু আপনি ম্যাশ খাওয়াচ্ছেন না, সম্পূর্ণ নলেজ হয়তো আপনার কাছে পাবো না সেরকম। না, আমাকে যেটা বলে যাবেন সেটা শুনেছি। হ্যাঁ, যার জন্য প্রায় চলছে এক জায়গায় ম্যাশ আনা হয়েছে, খাওয়া। ঠিক আছে, অবশ্যই এর আপডেটটা অবশ্যই আমি যাব। আর যারা ম্যাশ খাওয়াচ্ছে এমন কোনো ফার্মার যদি থাকেন তাহলে আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই তার কাছ থেকে আমরা এর ব্যাপারটা জানবো যে সে কিভাবে লালন পালন করছে, এবং তার আপডেটটা অবশ্যই আমরা একটা ইউটিউবে দেবো আরো বাকি যেসব চাষিরা থাকবে তাদের জন্য, তাই না? এবার আমরা পরের ঘরের শুকরটা দেখব। ম্যাশ হিসাবে আমাকে হিসাব দিয়েছে, একটা বাচ্চা 4000, খাবার খাবে 8000, 8-4 12,000, আর ফার্ম মেইনটেইন বিক্রি হবে 20,000 টাকা। 20,000 টাকা মানে 200 টাকা ওই হিসাবটা দিয়েছে। আর ওইটার জন্য আমি এক জায়গায় ট্রাই করছি। আচ্ছা, আপনার 12,000 টাকা, তার মধ্যে আরো ফার্ম খরচা আছে, ওটা আপনি 1,000 টাকা ধরেন, ওটা তো 1,000 টাকা ধরে নেন, তাহলে 13,000 টাকা। এবার ওটা কয় কেজি হবে? ওদের হিসাবে 100 কেজি। 100 কেজি, তাহলে 200 টাকা কেজি। 6 মাসে কিন্তু বাচ্চা হয়ে থেকে না, দুধ ছাড়ার পর থেকে। তাহলে ওতে 7 মাস লেগে যাচ্ছে, 6.5 মাস, 7.5 মাস, 7.5 মাস লেগে যাচ্ছে। 7 মাস লাগবে। আচ্ছা, 7.5 মাসে আপনার 100 কেজি হচ্ছে, তাই তো? খরচা হচ্ছে আপনার 13,000 টাকা। 13,000 টাকা। তাহলে মোটামুটি বিক্রি হবে এখন পাইকারি রেটে 70 থেকে 80-র মধ্যে, মানে 17 থেকে 18,000 টাকার মধ্যে। না, এখন দাম বেশি আছে। এখন পাইকারি কত আছে? 200 টাকা আছে। 200 টাকা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট রয়েছে। কিন্তু হ্যাঁ, 200 টাকা মালের কোয়ালিটি ভালো হতে হবে। হ্যাঁ, কোয়ালিটি ভালো হতে হবে। আর যদি আমার হাড় বেরোনো মাল থাকে তো 160 টাকাও নেবে না। 160 টাকাও নেবে না। না, যদি ফিট খাওয়ানো যায় তাহলে তো হাড় বেরোনোর ব্যাপার থাকবে না, হবে না। ভালোই, অবশ্যই কোয়ালিটিটা ভালোই হবে, তাই না? এটা হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তো চলুন এরপর আমরা নেক্সট ঘরটা দেখব। এটা কটা? এইগুলো এই ঘরে যতগুলো আছে সব কিন্তু বাচ্চা, একবারও বাচ্চা হয়নি একটা, সব গাভীন হয়েছে, কেউ 1 মাস, কেউ 2 মাস। এদের বয়স কত? 7 মাস থেকে 7.5 মাস করে বয়স এইগুলোর। তাহলে এগুলো তো প্রায় আপনার 1 কুইন্টাল প্রায় হয়ে গেছে। তো 1 কুইন্টাল কাছাকাছি। 1 কুইন্টাল, তাহলে তো আপনার এই খাবার খাওয়াইতে সে ম্যাশের মতনই ওয়েট দিচ্ছে। তো 1 কুইন্টাল হবে না, হয়তো 80-90 হয়ে যাবে। আরো তো তাহলে 1.5 মাস বাকি আছে, তো 1.5 মাস বাকি আছে, তাই না? তাহলে মোটামুটি আপনার খাবারটাই তো ভালো কাজ করছে। তাহলে ওই জন্য ট্রাই করছি। আমার যদি এতে হয়ে যায়, ওরা বলে 6 মাসে পুজে যাবে, আর আমাদের এখানে 100 কেজি পার হতে হলে মোটামুটি 10 মাস লেগে যায়। 10 মাস লেগে যায় আপনারা যে খাবার খাওয়াচ্ছেন, কিন্তু খরচাটা তো কম হচ্ছে মনে হয় আপনার। খরচ তো কম আছে, তাই না?
আচ্ছা, এই তাহলে এইগুলো হচ্ছে সব গিল্ট মাল, অনেকেই গাভিন রয়েছে তাই না? সবগুলো গাভিন আছে, সবগুলোই গাভিন রয়েছে। আচ্ছা, এইগুলোর মা কোনটা? এদের মা ওই না না একটা আছে, ওই লাস্টে আর বাকিগুলো ভাইপোরা আগে সব বিক্রি করে দিয়েছি। আচ্ছা, বললাম না অতিরিক্ত বড় হয়ে গেছিল। ভাইফোঁটার আগে কত করে কেজি বিক্রি করেছেন? 195 টাকা। 195 টাকা। কারণ ধাড়ি ছিল, খাসি না, মানে ধাড়িগুলো একটু দাম কম হয়, অতিরিক্ত ওজন হয়ে গেছিল। 220 কেজি, 17 কেজি, একটা হচ্ছে 27 কেজি। আচ্ছা আচ্ছা, 27 কেজি যেটা, সেটা তো প্রায় 45,000 টাকা। 45,000 টাকা, তাই তো? 200? হ্যাঁ, আমার ঘরগুলো ছোট, বাধ্য হয়ে বিক্রি করতে হয়। আচ্ছা আচ্ছা, না হ্যাঁ, ঘর, এই একটা ঘরের ব্যাপারটা বলি যে দেখুন, এই ঘরের ব্যাপারটা যারা প্রফেশনালি বা কমার্শিয়ালভাবে ফার্ম করবেন, ঘরের উপর কিন্তু অবশ্যই নজর দিতে হবে। সে আপনি উপরে সে খালি রাখলেও সমস্যা নেই, হালকার পরে একটু তাঁবু টানিয়ে রাখলেও হয়, কারণ শূকর এমন একটা প্রাণী, ও রোদ, বৃষ্টি, ছায়া, অন্ধকার সব সহ্য করে নিতে পারে কিন্তু, তাই না? তো তারপরে একটু সিকিউরিটির ব্যাপার থাকে, সেইগুলোর জন্য আপনার উপরের ছাউনিটা মোটামুটি হলে হবে। কিন্তু যেটা আমি বলবো সেটা হচ্ছে বাচ্চার জন্য ঘরটা ভালো করে করতে হবে। হ্যাঁ, ব্রিডিং সেটআপের জন্য সে আলাদা ঘর করতে হবে, সে অন্য সিস্টেমে করতে হবে। তো এই ক্ষেত্রে যদি আপনারা এই রকম শুধু ফ্যাটনিং করেন, ঘরটা অবশ্যই একটু বড় বড় করে রাখবেন। আর যে গেটগুলো করেছেন একটু শক্তপোক্ত করবেন, না হলে কিন্তু যে ওরা ঠেলাঠেলি করে আমার এইভাবে কিন্তু ভেঙে দেবে কিন্তু। আর এই যে হাইটটা, দাদার হাইটটা কিন্তু একটু ছোটোই আছে, কিন্তু আর একটু হাইট করবেন, মোটামুটি 4 ফুট হাইট করলে সবচেয়ে ভালো হয়। না, এটা হাইট করা এই হিসাবে আমার ভিতটা তো উঁচু, হ্যাঁ হ্যাঁ, মানে খাবারটা তো আমার এইভাবে দিতে হবে, আমি তার ভিতরে ঢুকবো না। সেটা অনেকের তো সমান থাকে, তার জন্য যে সুবিধা হয় দোয়া থেকে এই সাইডে ঘর থাকবে, এই সাইডে ঘর থাকবে, মধ্যখানে রাস্তা থাকবে। মানে যেটা দাদা বলতে যাচ্ছে, যেটা আমি এর অনেক আগের ভিডিওতেই বলেছি, যে মাঝখান দিয়ে মোটামুটি 4 ফুটের একটা গলি রাখবেন, 2 সাইডেই ঘর থাকবে, এবং এই শেডটা, এই যে মানে ঘর রয়েছে, সেই ঘর থেকে শূকর বেরোনোরটাও কিন্তু আপনি 4 ফুটই রেখে দেবেন, তাহলে তো ওই বড় শূকরগুলো বের করার সুবিধা হবে এবং গলিদের চলাফেরার ক্ষেত্রেও সুবিধা। আমি সেটাই বলি, সেটা অনুপম দার ফার্মে আছে, ওটা আমরা যারা ট্রেনিংয়ে আসবেন তাদেরকে আমরা ভালোভাবেই দেখাবো, এবং এইসব ঘরের ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের ট্রেনিংয়ে আলোচনা থাকবে। তো দাদা আমরা একটু তারপরে, তো দাদা শূকরের কি কি রোগ হতে পারে? রোগ তো বাচ্চাবেলায় যত রোগ বাচ্চাবেলায় হয়, জ্বর আসে, জ্বরটাই হচ্ছে ওদের মেন। এবার ওদের যখন জ্বর আসে, সঙ্গে সঙ্গে দেখা না যায়, ওরা যেমন শক্ত তেমন নরম। মোটামুটি হয়তো বিকালে কোনটা জ্বর আসলে আমি খেয়াল করলাম না, সকালে এসে দেখবো সেটা মারা গিয়েছে। আচ্ছা আচ্ছা, সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন করতে হবে জ্বরে। তারপর কিমি বড়িটা খাওয়াতে হবে। সবাই হয়তো বড়দেরও কিমি বড়ি খাওয়ায়, কিন্তু দরকার পড়ে না। মার কাছ থেকে আসলেও অন্তত 2-3 বার 4 বার কিমি বড়ি খাই দিলে 15 দিন পর পর কি মাস পর পর, ব্যাস। জন্মের কতদিন পরে কিমি বড়ি খাওয়ানো যায়? ওটা খাওয়ানোর নিয়ম জন্মের 21 দিন পর থেকে। কিন্তু যারা সবসময় ওইটা নিয়েই থাকে তাদের টাইম হয়, আমার অত টাইম হয় না। কখনো খাওয়াই কখনো খাওয়াই না, কিন্তু যখনই মার কাছে আলাদা করি তখন আমি কিন্তু আগে কিমি বড়ি খাইয়ে দিই। তা মার কাছে আলাদা করলে তো আবার সেটা মাকে 40-42 দিন হয়ে যায়, তো 40-42 দিন হবে, আবার মাকে আবার তখন কিমি বড়ি খাইয়ে দিই। আচ্ছা আচ্ছা, মোটামুটি আমরা একটা শূকর কত বয়সে প্রথম গাভীন আসে জন্মে? ওইটা জন্মের মানে যত্নের উপর নির্ভর করে। যেমন মানে মোটামুটি যদি খাওয়া দাওয়া ভালো থাকে, গায়ে জুত থাকে, 7 মাসে গাভীন হবে, আর নইলে 9 মাসে। না হলে 9 মাসে। 9 মাসে, আচ্ছা আচ্ছা, মানে আমার ঘরেই হয় 9 মাসও হয়, 7 মাসও হয়। আচ্ছা, দেখা যাচ্ছে গাভীন আসার পরে হিটে আসলে, হিটের জন্য আপনারা কি করেন? হিটে দেওয়ার জন্য এআই ব্যবস্থা করেন নাকি সরাসরি পাঠার মাধ্যমে? সরাসরি পাঠার ভিতরে দিয়ে দিই। আচ্ছা, এই আর কতটা প্রয়োজন আছে? মানে এই যে যেগুলো ইনজেকশন বলে গরুর, যেগুলো আমাদের এইদিকে ওইগুলো আমি দেখিনি। মানে ব্যাপারটা বলছে কি, দেখুন আপনার কাছে যদি ভালো জাতের ব্রিডার থাকে বা পাঠা থাকে, তাহলে এ আর প্রয়োজন হয় না কিন্তু, তাই না? যেখানে সে গরু হতে পারে বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে, যেখানে পাঠা বা গরুর ক্ষেত্রে দেখা যায় বলদের সমস্যা হচ্ছে, তাই না, ষাঁড় গরুর সমস্যা হচ্ছে, সেখানে কিন্তু এআই করে। আর শূকরের ক্ষেত্রে যদি আপনার ফার্মে ভালো জাতের যদি ব্রিডার থাকে বা পাঠা থাকে, তাহলে কিন্তু এআর কোনো প্রয়োজন হয় না কিন্তু, তাই না? তো যে আর কি কি ভ্যাকসিনের ব্যাপার, কি কি ভ্যাকসিন করেন আপনারা? ভ্যাকসিন সোয়াইন ফ্লু আছে, পিপিআর, এইগুলো করতে হয়। কিন্তু এই যে কদিন আগে আমাকে বিডি অফিস থেকে দিয়ে গিয়েছিল, টাইম হয়নি, আমি দেখি কালকে ওইগুলো করে দেবো। ওটা করে দেবেন, কালকে শনিবার আছে, ছুটি আছে। সোয়াইন ফ্লুটা, হ্যাঁ। আচ্ছা, আর কি কি ভ্যাকসিন করলো? আমার জীবনেও একবার এসেছিল, মানে 13-14 বছরের মধ্যে। ওটা আমারই দোষ ছিল, আমার এক বন্ধুর ফার্মে ওরা কোনো সোয়াইন ফ্লু হয়েছিল, যে আমাকে ডেকেছিল, যে আমি প্রথমে ডাক্তার ডাকতাম আমরা, তারপরে দেখলাম ও আসলে 200 টাকা করে নেয়,
দিয়ে নিজেরাই ইঞ্জেকশন কিনে এসে ইঞ্জেকশন করা শুরু করলাম। দিয়ে ওর ফার্মে গেলাম ইঞ্জেকশন করতে, 2 দিন করলাম, জ্বর কমে না। 3 দিনে সেম কেস, 4 দিনও দেখি একই ব্যাপার। আমি জানি ইঞ্জেকশন 1 থেকে 2 দিন করলে পরের দিনকে তাকে দেখা মানে চেনা যায় না, সে দৌড়িয়ে বেড়ায়। তখন আমার সন্দেহ হলো, যে আমি একজনকে ফোন করলাম, বিডিও অফিসে আমাদের এক ডাক বললো আমাকে যে ওর পরিস্থিতি খারাপ, তুমি ওখানে যেও না। এবার আমি তো ওইখান থেকে এসে আবার এখানে ঢুকেছি, ওরগুলো তো মরলই, লাস্টটা আমার তো শুরু হয়ে গেছে। আপনারটা সব মারা গেছিল? সবগুলো গিয়েছিল না, ওই 15-20টা। 15-20টা মারা গেছিল। মানে সোয়াইন ফ্লুটা হলে মারা যাবে, জ্বর আসবে, জ্বর কমবে না, জ্বর কমবে। এই জন্য আগে থেকে আগে থেকে ভ্যাকসিন করতে হয়। আপনি ভ্যাকসিন গুলো কোথায় থেকে পান? বিডিও অফিস থেকে যায়, বিডিও অফিস বাইরে কিনতে পাওয়া যায় না, বাইরে কিনতে পাওয়া যায় না, তাই তো? আচ্ছা, আর কি কি মানে ডিওয়ার্মিং বা কৃমিনাশক ওষুধ কতদিন পর পর খাওয়া? বাইরে এখন কিনতে পাওয়া যায় কিনা আমার জানা নেই, কিন্তু এখনো পাওয়া যায় না। এখন আপনার বিডিও অফিস বা আইডিও অফিসে যোগাযোগ করে নিতে হয়, বা প্রাণ সম্পদ অফিসে যোগাযোগ করে নিতে হয়। কারণ সে যখন একটা ফার্ম করবে, অবশ্যই তাকে বিডিও অফিসের সঙ্গে তাকে যোগাযোগ রাখতে হবে, তাই তো? মাসে মাসে একবার যেতে হবে। মানে ওদের নলেজ দিতে হবে যে আমার একটা ফার্ম আছে, তাই না? অবশ্যই। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি দাদা, এই যে এখানে কিছু সুগর একটা কালো একটা, এগুলো কি সব ক্রস করিয়েছেন নাকি? আমার ঘরে একটা ছেলে সর ছিল, ওই ওর থেকে কিছু কালো হয়েছে, কিছু সাদা হয়েছে। ওই যে ওটার বাচ্চা হয়েছে, একটা কালো হয়েছে, 3 সাদা হয়েছে, আরো হবে 7-8টা বাচ্চা তোর হবেই। হয়তো হাফ কালো হবে, হাফ সাদা হবে, ছাপা হবে। তো তারপরে পরে একটা দেখবো, পরেরটাই। এগুলো একই ধরনের, এই ঘর ও ঘর করছে, তাই না? কিন্তু কালোগুলোর কিন্তু সেইভাবে কিন্তু গ্রোথ নেই দেখছি, কিন্তু তাই না? একই বয়সী না বাচ্চা সব? সাদাগুলো বেশি বাড়ে, সাদাগুলোই বেশি বাড়ে, তাই তো? আচ্ছা, এই ক্রুজগুলো কম বাড়ে না? অবশ্যই। তো এখানে একটা ব্যাপার বলে দিই, যে ইনব্রিডিংয়ের ব্যাপারটা একটু বলি, যে ইনব্রিডিংটা কি। দেখুন, ইনব্রিডিংটা কিন্তু এমন একটা সিস্টেম, যে সিস্টেমে আপনি যদি ব্রিড করান, তাহলে কিন্তু সেই শূকরের কিন্তু বিভিন্ন সমস্যা হয়, গ্রোথ আসে না, খাওয়া দাওয়া কম হয়, বিভিন্ন রোগ সমস্যার সম্মুখীন হয়। কিন্তু ইনব্রিডিং কি, যে ব্লাড লাইন যাকে বলা হয়, অর্থাৎ কি দেখা যাচ্ছে যে একটা মায়ের 2টো বাচ্চা হলো, সাপোজ মানে 2টো বাচ্চা হলো, দেখা যাচ্ছে ওই মাকে আমি কিভাবে, মানে ওই যে 2টো বাচ্চা রয়েছে, ওই বাচ্চাটা একটা বাচ্চাকে দিয়ে আরেকটা বাচ্চা যদি আপনি ব্রিড করেন বড় হওয়ার পরে, সেটা কিন্তু ইনব্রিডিং হয়। অর্থাৎ রক্তের সম্পর্ক রয়েছে, এমন শূকরের সাথে আরেক শূকরের যদি ব্রিড করান, তাহলে সেটাকে ইনব্রিডিং বলে। আর ইনব্রিডিংয়ের ফল কিন্তু খুবই খারাপ, শূকরের গ্রোথ আসবে না, তারপরে আপনার প্রেগনেন্সির সমস্যা হবে, বড় হলে বাচ্চার কোয়ালিটি ভালো হবে না, বাচ্চা প্রসাব করবেন, এইগুলো সমস্যা হয় কিন্তু এই ইনব্রিডিংয়ের কারণে। আরও ডিটেলসটা আপনারা ফোন করবেন আমাকে, আমি ইনব্রিডিংয়ের ব্যাপারটা আরও ডিটেলসটা বলবো, তাহলে ইনব্রিডিং সম্পর্কে আরও ভালোভাবে জেনে যাবেন। তা চলুন এরপরে আমরা একটু এর পরের ঘরটাতে দেখি। দেখুন, এখানে কিছু কিছু রয়েছে, ইনব্রিডিংয়ের রেজাল্ট রয়েছে, যার জন্য কিন্তু কোয়ালিটি ভালো আসেনি। আর ক্রসটা রয়েছে, দেখেছেন দাদা? আপনার কাছে কয়টা ব্রিডার রয়েছে? 2টো ব্রিডার রয়েছে, তাই না? 2টোর মধ্যে একটা রাখবো না, একটা ওইদিকে যেটা আছে ওটা থাকবে। একটা দেখুন নতুন হচ্ছে একটা। আচ্ছা, এই পরের ঘরটাতে এইটাই, এইগুলো না, এইগুলো, এটা কত বড়? এটা কবার বাচ্চা দিয়েছে? 2বার দিয়েছে, 3 নম্বর বাচ্চা হবে। আর এইগুলো? এটা একবার করে হয়েছে, 2বার হবে। আচ্ছা আচ্ছা, এইটার বাচ্চা এটাই নাকি? ওইটার বাচ্চা এইটা যেটা বাচ্চা হচ্ছে ওইটা। আচ্ছা, একটা দাদা একটা কথা বলবেন, যে শূকরের বড় শূকরটাকে যেটাতে ব্রিড করেছেন, যে পাঠাটা দিয়ে, ওর মেয়েটাকে কি সেই পাঠা দিয়ে ব্রিড করেছেন? না, সেই পাঠা নেই, সেই পাঠা নেই, তাই তো? মানে কি নিয়মে এটাই করা উচিত, যে পাঠাটাকে বিক্রি করে দেয় অন্য কোনো ফার্মে থেকে, পাঠা কিনে আসা ভালো। মানে একবার করে যদি হয়ে যায়, দেখা যায় আপনি একটা পাঠা দিয়ে তার মাকে একটা মাকে আপনি ব্রিড করান, সে মা থেকে হয়তো 10টা-12টা বাচ্চা হলো, সেই বাচ্চাগুলো যখন বড় হবে, তখন তার বাবা মানে ওই মায়ের মানে কি বলে, ওই পাঠাটা দিয়ে কিন্তু ওই বাচ্চাগুলোকে ব্রিড করাবেন না, তাহলে কিন্তু ইনব্রিডিং হয়ে যাবে, মানে বাবাকে দিয়ে ব্রিড হয়ে যাচ্ছে কিন্তু এক হিসাবে। সেটা করাবেন না। দরকার হলে আপনি ফার্মে 2-3টা ব্রিডার রাখতে পারেন, বা অন্য কোনো একটা ফার্ম থেকেও কিন্তু ব্রিডার আনতে পারেন। অনেকেই আমি শুনেছি যে ব্রিডার আছে এক্সচেঞ্জ করে কীরকম, দেখা যাচ্ছে যে এই ফার্মে একটা ব্রিডার আছে, হয়তো সবার একবার করে ব্রিড হয়ে গেল, এই পাঠাটা অন্য একটা ফার্মে দিয়ে দিল, অন্য একটা ফার্ম থেকে কিন্তু
আর ওই পাঠাটা কিন্তু এই ফার্মে নিয়ে আসলে এটা পাটা অতদিন রাখার কোনো দরকারই পড়ে না। হ্যাঁ, হ্যাঁ। আমি কখনো পাটা শক্ত হতে দিই না। যখনই 2 বছর বয়স হয়ে যায় এই সাইডগুলো শক্ত হয়ে যায়, আমার 1 বছর হয়ে যাবে কি 1.5 বছর বিক্রি করে দেবো। বিক্রি করে দেবো। ওই যে যেটা আছে ওটার বয়স আছে 9 মাস, ওটা খুব জোর, ওই যে সব তো গাভিন হয়ে গেছে, আর 4-5 মাস থাকবে, আর 4-5 মাস থাকতে থাকতে ওর ওজন হয়ে 170-80 কেজি। আচ্ছা দাদা, আমরা একটু এবার আসবো যে একটু আয় ব্যয়ের ব্যাপারটা আসবো, তাই না? মোটামুটি আপনি কতগুলো বাচ্চা পার মানে বছরে প্রোডাকশন করছেন, এর কি একটা হিসাব আছে? ওইটা আমার হিসাব নেই, আমার রেডি মাল বেশি হয়, যেহেতু বললাম তো বাচ্চার জন্য আমার ঘরগুলো না। এই যে এর ভিতরে এতগুলো মেয়ে ছাড়া আছে, ছেলে ছাড়া আছে, ছেলেরা ছাড়া আছে, কি করে অন্য ফার্মাররা যখন মানে একটা মানে মেয়ে সরে যখন গবনা হয়ে যায় তখন তাকে আলাদা করে দেয়, আমার কিন্তু আলাদা করার জায়গা নেই। এই যে ওইগুলো দেখলে তো সব এক গাদা একসঙ্গে আছে, এক জায়গা হয়েছে ইনব্রিডিং হয়ে যাচ্ছে, ওর ভিতর বাচ্চা মানে 2-3টা আছে, 1 সপ্তাহের মধ্যে বাচ্চা হবে। ওই যে পালান ছাড়ছে দেখলাম, এবার আস্তে আস্তে আলাদা করবো, আলাদা করে দেবেন। আচ্ছা, আমার সব ভেজালে। মোটামুটি আনুমানিক বছর কত টাকা খরচা হয়? একটা তো হিসাব, ওইটা হিসাব নেই। আমি যখন প্রথমে সুর পুষেছিলাম তখন খুদ ভুট্টার দাম ছিল 10 টাকা 11 টাকা। তখন যদি আমি 3 লাখ টাকা খরচ করেছি, 6 লাখ টাকার উপরে পেয়েছি। আর আমার কিন্তু বাবার একটু জমি নেই, জোন কাটতাম। তারপরে জোন কেটে 10 মানুষ করেছিলাম, 10টা নিয়ে 2টো ছেলে ছিল, 8টা মেয়ে ছিল। প্রথমবার কপাল খুব ভালো ছিল, এক চান্সে 80টা বাচ্চা হয়েছিল, এক পিসও মরেছিল না। আচ্ছা আচ্ছা, এক পিসও মরেছিল না। দিয়ে ওই থেকে তখন ছিল ওইটুকুনি ঘর, মানে আমার ঘরটা লম্বা আছে 75 ফুট, চওড়া আছে 8 ফুট, এতে 10খানা রুম করা আছে। তো এই বাচ্চাগুলো যে একটু বড় হয়ে গেল, তখন আমি এই ঘরটা করে ব্যাস, ওই যে ঘর ভর্তি হয়েছে, আমার ঘর কখনো ফাঁকা হয় না, ফাঁকা হয়নি, সব সময় লোড থাকে। মোটামুটি আনুমানিক কত টাকার শুকর বিক্রি করছেন বছরে? বছরে কিছু না হলেও মোটামুটি 5 থেকে 6 লাখ টাকা। 5 থেকে 6 লাখ টাকা শুকর বিক্রি করছেন। মোটামুটি খরচাটাও হচ্ছে হাফ ওই সময় হতো। মিডিলে কিছুদিন খাবারের দাম কিন্তু অতিরিক্ত ডবল হয়ে গেল, 27-28 টাকা খুদ কুড়ো, মানে খুদ ভুট্টা হয়ে গেল। মালের দাম কিন্তু বেড়েছিল না, তখন 140 টাকা 45 টাকা বিক্রি হতো। দিয়ে আমার এই ফার্মটা তো ছিলই, আর তখন রেডি মাল আমি আরও বেশি পুষতাম। ওইখানে একটা ফার্ম কিনেছিলাম, টোটাল আমার 100 পিস রেডি মালই ছিল, বড় মাল। দিয়ে তখন মনে মনে ভাবলাম, এ তো 5 লাখ টাকা যদি আমি খাওয়াই, 4 লাখ টাকা পুঁজি আসে, 1 লাখ টাকা লস হতে শুরু করলো। খাওয়ার দাম ডবল হলো, মালের দাম বাড়লো না। দিয়ে আমি আস্তে আস্তে বিক্রি করে দিলাম, বিক্রি করতে করতে থাকলো 10টা। দিয়ে ওই 10টা রাখার পরে ওইগুলো পেটে বাচ্চা ছিল, বিক্রি করতে পেরেছিলাম না। তারপরে ওই বাইরের পার্টি আমাকে ফোন করে বাচ্চার জন্য, দিয়ে দাদা এরকম বাচ্চা ছিল, দরকার ছিল 50 পিস মতন। ঠিক আছে, দরদাম হলো 3200 দাম, বাচ্চার দাম কম ছিল, আমি কিনে আসলাম 2300-2400 টাকা 2200 টাকা দিয়ে বাচ্চাগুলো গেলাম বাচ্চার জন্য। আমার তো ফাঁকা, ওই ঘর টোলে ফাঁকা, এইখানে 10টা আছে। দিয়ে বাতকুল্লায় গিয়ে দেখে আমি তো পরে ফাঁকা করেছি, আমার আগেও ওরা ফাঁকা করে দিয়েছে সব। সবার বাড়িতে 1টা 2টো 3টে করে শোর, মানে খরচাটা বেশি কারণে, তাই না? দিয়ে তখন কি হলো, মাল শর্ট হয়ে গেল, এক গুতোয় দেখো শোরের দাম 200 টাকা 210 220 টাকা বিক্রি করেছে। বাচ্চার দামও অনেক বেড়ে গেছে, বাচ্চার দাম 4000 টাকা হয়ে গেছে। এখন আবার ঠিক জায়গায় চলে আসছে, ঠিক জায়গায় চলে এসেছে। আমাদের খাবারের সঙ্গে বাচ্চার দামটাও এখন বর্তমান যে খাবারের দাম, আমাদের 200 টাকা বডি ওয়েট থাকতে হবে। 200 টাকা বডি ওয়েট থাকতে হবে, মানে কিলো প্রতি 200 টাকা করে থাকতে হবে, কিলো প্রতি 200 টাকা বিক্রি হতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, যারা ফ্যাটনিং করছে, তারা যারা ব্রিডিং করছে, ব্রিডিং এ কি তার বেশি লাভ? ব্রিডিং এ লাভ বেশি, কিন্তু ওটা প্রচুর জায়গা লাগে, প্রচুর জায়গা লাগে। আর কি লাগে? এতখানি ঘর, আমার যে 75 ফুট ঘর, আমি যদি সব সেভাবে বাচ্চা করা, যদি একসঙ্গে আমার বাচ্চা হয়, আমার কিন্তু 10টা বেশি এই ঘরে ধারি রাখতে পারবো না। না না, 10টা করে 10 টাকা দিতে হবে। তাহলে কি ব্রিডিং এ বেশি লাভ আপনি বলতে যাচ্ছেন, তাই তো? সেইভাবে যদি শেষ মানে সবসময় ফার্ম, মানে বাচ্চা করতে গেলে সবসময় ফার্মে থাকতে হবে সবসময়, মানে বাচ্চা একটা শরীরে তো অন্তত 10টা 12টা করে বাচ্চা হয়, কোনটার কি অসুবিধা হচ্ছে এইসব করে দেখতে হবে, তারপরে লাভ হবে। আচ্ছা, মানে আর যদি আমি সময় দিতে না পারি তাহলে কিন্তু লাভ নেই। তাহলে ফ্যাটনিং এর ক্ষেত্রে ভালো আছে, সকালে 1 ঘন্টা 2 ঘন্টা, বিকেলে 1 ঘন্টা 2 ঘন্টা। 10টা বাচ্চা হলো, ও যদি যত্ন না করি লাস্টে গিয়ে দেখো 4টে বেঁচে আছে, 6টা মারা গিয়েছে। আচ্ছা, মানে শুকর বছর কবার বাচ্চা দেয়? বছরে 2বারেরও বেশি হয়। 2বারেরও বেশি হয়? মানে 3বারও হয় না। হয় না, মানে আমি 2বারই ধরলাম। গড় এভারেজ আমার বাচ্চা হওয়ার
45 দিন খুব জোর 50 দিন পরে মাকে আলাদা করে দিলাম। এবার আমার শরীর কিন্তু রোগা হয় না বাচ্চা হওয়ার পরও। তারপরে ঠিক 1 সপ্তাহ 10 দিনের মধ্যে আবার গাভিন হয়ে গেল, তাহলে 2 মাসের মধ্যে হয়ে গেল। 2 মাস থেকে আবার 114 দিন। আমি ঠিক আছে, আমি আড়াইবার এসেছি, আমি দুবারই ধরলাম। মোটামুটি গড় এভারেজ একবারে কয়টা বাচ্চা দেবে? বাচ্চা তো প্রচুর হয়, কিন্তু ওগুলো ঠিক না, 10টা ঠিক আছে। আচ্ছা 10টা, তাহলে বছরে 20টা। 4000 টাকা হলে 80,000 টাকা। 80,000 টাকা। তাহলে একটা মা বছরে কয় টাকার খাবার খেতে পারে? তুমি ওই হিসাবে ধরো দিনে 2 কেজি, তার মানে ধরো আমি যদি ম্যাশের উপরেই যাই 35 দিন 70 টাকা। 35 টোটালি ম্যাশের উপর যদি আমি যাই পার ডে। আচ্ছা আচ্ছা, তাহলে 2100 টাকা মাসে। তাহলে বছরে হচ্ছে আপনার ওই 24,000 25,000। তাহলে 25,000 টাকা খরচা করে আর মেইনটেইন যদি আরো 2,000 টাকা খরচা হয়, তাও আপনার প্রায় 80,000 টাকা তো বিক্রি করছে মাল বাচ্চা, তাই না? সেখানে প্রায় আপনার 55,000 টাকা 50,000 টাকা করে লাভ থাকবে। তারা তো ব্রিডিংটা কিন্তু একই দেশে করতে পারেন, এর জন্য একটা ট্রেনিং এর দরকার আছে, অভিজ্ঞতার দরকার আছে। ট্রেনিং তো অবশ্যই দরকার, ট্রেনিং না নিলে পারবে না। এই যেমন অনেকে আছে সারাদিন মেডিসিনের উপর নির্ভর করে, আছে ওইগুলো আমারও করা উচিত, কিন্তু আমরা যেহেতু ফ্যাটনিং করছেন মানে রান্না খাওয়াই, কখনো কচু সিদ্ধ করছি, মানে মানুষের যে এদের শাকসবজি এরা সবই পেয়ে যাচ্ছে, তা আমার অত ওষুধ লাগে না। ম্যাশ খাওয়াতে গেলে তো সবসময় তার মেডিসিন চলবে, মানে ও ম্যাশ খাওয়ালে মেডিসিনটাও রাখতে হবে, দিতেই হবে, কারণ ন্যাচারাল খাবার পাবে না। ম্যাশের সঙ্গে অনেক টনিক ফনিক অনেক কিছু আছে, ওটা খাওয়াতেই হবে। আচ্ছা, তাহলে আপনি এই যেমন ম্যাশ খাওয়াতে গেলে টোটালটা মেনটেন করতে হবে। আচ্ছা, টাইমে কিনিবরি খাওয়াতে হবে, টাইমে ভ্যাকসিন দিতে হবে, সবকিছু টাইমে করতে হবে। আচ্ছা, তাহলে আপনি তো ফুড সাপ্লিমেন্ট খাওয়াচ্ছেনই না, ক্যালসিয়াম খাওয়াচ্ছেন না? খাওয়াবো, ট্রাই চলছে, আমি ফোন করবো, ওখানে এক জায়গায় আমি 4টে মিনারেল মিক্সারও দিচ্ছেন না? তারপরে এত সুন্দর মানে বডি মেইনটেইন হচ্ছে শুধুমাত্র এই খাবারগুলোর কারণে। আচ্ছা, আমি খাবারের দিকে কখনো পিছাই না, খাবারের দিকে যে পিছাবে তার লস হবে, পরিষ্কার কথা। আচ্ছা, সবসময় খাবার দিতে ভালো। আমি এখানে শেষ করব। দাদা কিন্তু অনেক অভিজ্ঞতা দাদার, আমি দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম। তা একটা ভিডিওতে অ্যাকচুয়ালি এত ইনফরমেশন দেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই না? তো দাদার মতোই যারা ব্রিডিং সেট আপ করবেন, ফ্যাটনিং করবেন, ছোটোখাটো একটা ট্রেনিং নেবেন, ট্রেনিং নিয়ে ফার্ম শুরু করবেন। বিভিন্ন জায়গায় ট্রেনিং হয়, আমাদেরও একটা ট্রেনিং হচ্ছে। আমি ভিডিওর প্রথমেই বলেছি যে 13, 14, 15 ডিসেম্বর আমাদের ট্রেনিংটা হবে। ট্রেনিংয়ের রেজিস্ট্রেশন চলছে, যারা রেজিস্ট্রেশন করবেন আমাকে কল করবেন, আমি রেজিস্ট্রেশন করিয়ে কনফার্ম হওয়ার পরে জানিয়ে দেব। তো আমরা প্রতিবেদনটা এখানেই শেষ করছি। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই পিক ফার্মের উপর নানান ধরনের আরেকটা কথা বলি ভিডিও পাওয়ার জন্য। ওই আমি ধরো 13 বছর তো এর উপর থেকে ওখানে পোল্ট্রি ফার্ম করেছিলাম, 2,60,000 খরচ করে, এদের টাকায় থেকে কিন্তু জমি কিনেছি, মানে বাড়ি করার জন্য। কতটা জমি কিনেছেন? মোটামুটি 3.5 শতক ঘর করেছি, কম করে 15 লাখ টাকা খরচ হয়েছে। মোটরসাইকেল আমার কিন্তু রয়্যাল এনফিল্ড এখনো কিন্তু আমি বলছি আমার বাবার কিন্তু কিচ্ছু নেই, মানে সবাই শুকর থেকে দিচ্ছে। এরা হচ্ছে আমার সব। মানে ভালো লাগে এইসব চাষিদের সফলতার শুনতে, কারণ আপনার এই যে দাদা তো নিজেই বললেন, দেখেন আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছিলাম, আমি কিন্তু তাকে প্রশ্নও করিনি, কিন্তু দাদা নিজে মন থেকেই বলছে এরকম আরও নবদ্বীপের সুব্রতদার কথা আমি শুনেছি, তারপর হচ্ছে আপনার তারকদার কথা শুনেছি, মানবদার কথা শুনেছি, এদের সফলতা, এমনকি আমাদের অনুপমদার কথাও শুনেছি। কিন্তু এই পিক ফার্ম থেকে কিভাবে তারা নিজেকে দাঁড় করিয়েছে, এগুলো শুনতে ভালো লাগে। আমরাও চাই যারা ভিডিওটা দেখছেন তাদের যদি ফার্ম থাকে আপনারাও ভালো হন, আপনারাও দাদার মতন নিজে স্বাবলম্বী হন, এবং যারা শুরু করবেন তারাও এখান থেকে ভালো কিছু করে, এটাই আমরা আশা করি। রাখতে হবে যে আমি নিজে দেখবো, আমি ফার্ম করলাম জনের উপর ছেড়ে দিয়ে চলে গেলাম, সেই কখনো কিন্তু লাভ করতে পারবে না। এই হ্যাঁ, একটা ভালো একটা কথা বলেছে। অনেকে কি করে যে হয়তো তার টাকা আছে 10 লাখ 15 লাখ টাকা ইনভেস্ট করে 2টো লেবার রেখে দিচ্ছে, এটা লেবার থাক, কিন্তু নিজেকে থাকতে হবে, সবকিছু নিজেকে দেখতে হবে। খাবার টাবার ওই ঘরটায় 2 বালতি খেতে দে, ওটা সেটা ওইটা নিজে করতে হবে।
মানে আমি কাজ করলাম না, আমি বলে দিলাম। আচ্ছা আচ্ছা মানে ওদের বুদ্ধিতে ক্ষেত দিলে হয় না, আমার বুদ্ধি দিতে হবে। আচ্ছা আচ্ছা, একদম সঠিক কথা বলেছে। লিভার থাকবে কিন্তু দেখভালটা কিন্তু নিজেকেই করতে হবে। এবং যেহেতু এগুলো লাইভ স্টকের উপর কিন্তু অনেকটা স্টাডি করতে হবে আপনাকে, অনেক অভিজ্ঞতা সঞ্চার করতে হবে, অনেক ফার্ম ঘুরতে হবে, অনেক চাষিদের সঙ্গে কথা বলতে হবে, তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে জ্ঞান বাড়বে এবং এখান থেকে সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে, অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো চাষির সঙ্গে।